হে গাইস, কি অবস্থা? তোমরা সবাই কি ভালো আছো? এভরিওয়ান, দেখো তোমাদেরকে গ্রামের কিছু দৃশ্য দেখায়। দেখেছো কত সুন্দর? আয় উঠে একটু ঘুরে। ও মা গো, উঠতে পারছি না বলো। বৃষ্টিতে ওই কাদা হওয়ার কারণে আমি ওখানে এমনি এমনি করে হাঁটি দিতে পা একদম এরকম করে চিপটি মেরে মেরে, এই জন্য মনে কর পা বেশি ব্যথা করে। ওই জঙ্গলের ভিতরে যাইতাম না। এর আগেও এগুলো ভিডিও আমি অনেক করেছি, দেখো দেখাই। হ্যাঁ, মাটির একটা গন্ধ পাওয়া যায়, গ্রামের একটা গন্ধ লাগে। এই যে কাদা মাটি, মানে ভিজা মাটি, ওমা, এগুলো হচ্ছে কীরকম একটা ফ্লেভার বের হয়, মনে হয় কি একটা গ্রাম গ্রাম গন্ধ। এই যে মাটি, আমি আমার পিছিয়ে চাইব না। এবারে ভিজা মাটির একটা যে গন্ধ, মনে হয় কি যে তখন মনে হয় হ্যাঁ আমি সত্যি গ্রামে আছি। এগুলোর মধ্যে আবার মাছও থাকে, জানিস বসে কি, ওই যে সত্যি মাছ, সিরিয়াসলি মাছ, ওই একটা ছোট মাছ, মানে মাছের বাচ্চা পোনা দৌড় দিল। অনেক বৃষ্টি হওয়ার কারণে ওই যে ওই পাশে যে বিল আছে, বিলের মাছগুলো উঠে আসে। ও মা, নামা যাবে এর ভিতরে? দেখি, নামা যায়। দেখো কত সুন্দর। এগুলো কিন্তু ঘাস না, এগুলো হচ্ছে ধানের চারা, বিছন বলে আমাদের এলাকায়, আমাদের ভাষায়, গ্রামের ভাষায়। কোন এলাকায় কি বলে জানি না। এগুলো তুলে এগুলো আবার হচ্ছে জমিতে ধান লাগাবে, যে এভাবে, ওমা বিসমিল্লাহ, তুলতে হয়, দেখেছো? এরপরে কাদা মাটির ভিতরে এভাবে ই করলেই হয়ে গেল ধান গাছ। দেখালাম একটু। কি শান্তির বাতাস এখানে, সে মন প্রাণ সব জুড়ায় গেল। দেখেছো, তোমাদের জন্য কত কি করি, তোমাদেরকে গ্রাম দেখাচ্ছি আমি। এদিকে যদিও আমি অনেকবার এসেছি, স্মৃতি, আমি দুজন, এদিকে অনেক স্মৃতি আছে আমার, স্মৃতির সাথে স্মৃতি আছে। যাই হোক গাইস, এই কি কি হচ্ছে কে দো? হ্যাঁ, ওখানেই বসি, চলো, মানে শান্তির বাতাস লাগে ওখানে। দেখতে পেলে সবুজ ঘাস। হ্যাঁ, কোন কোন জায়গা? এই জায়গার অনেকগুলো ভাগ আছে। এইদিকে পা দেওয়া যাবে না, নরম মাটি। মনে হয় কি যোগ ধরছে আমার, হাত পা চুলকাচ্ছে আর ভারী ভারী লাগছে। আর এই ইসলাগুলা জামা কাপড়ের মধ্যে ঢুকে খালি দুই পা চুলকায়। ও আল্লাহ বাঁচাও। এই ভিডিও কেটে গেছিল, আবার জোড়া দেবনি, জোড়া। ওইদিকে লেবু গাছ আছে অনেকগুলা, যাস পারি না যাবো। ওই ওইদিকে লেবু গাছ আছে, আর এই গাছে যে বড়ই ধরে কতগুলা করে জানিস না। আর এই গাছটার শেকড়, ও মা গো মা। আর ওই গাছের কদবেল ধরে এই টুকটুক, দেখছো? বড় হোক, ওটাই সর্বোচ্চ, কিন্তু একদম জিরো সাইজ। সেই বাতাস এখানে, ও মা। ওটা ওখানে হচ্ছে চেরি গাছ আছে একটা, চেরি সবেদা গাছের পিছনে একটা চেরি গাছ আছে, চেরি ফলের গাছ, চেরি ফল আছে না, ওইটার গাছ আছে ওই সবেদার নিচে। ও দেখছো লজ্জাপতি গাছগুলো কি সুন্দর। গাইস থাকো, পরে আবার দেখা হবে, বাই।